এই গরমে আপনি কি আপনার বাড়ির এসিটি রিপেয়ারিং বা সার্ভিসিং করাতে চান? আমরা হলাম শিভানি কুল সার্ভিস। বাড়িতে হোক বা অফিস, শপিং মল, আমরা সমস্ত ব্র্যান্ডের এসি ইনস্টলেশন থেকে শুরু করে এসি সার্ভিসিং এবং রিপেয়ারিং করে থাকি। শুধু এসি নয়, আমাদের এক্সপার্ট টেকনিশিয়ান ফ্রিজ, ওয়াশিং মেশিন, ডিশ ওয়াশার, মাইক্রো ওভেনও রিপেয়ারিং এবং সার্ভিসিং করে। শিভানি কুল সার্ভিস নিয়ে এসেছে সব ধরনের ইলেকট্রনিক সার্ভিসের সেরা সমাধান। আমাদের বিশেষত্ব দ্রুত পরিষেবা, গ্যারান্টেড ওয়ার্ক কোয়ালিটি ও 100% কাস্টমার স্যাটিসফ্যাকশন। তাই আর দেরি কিসের? নির্ভরযোগ্য ও দ্রুত সার্ভিসের জন্য আজই যোগাযোগ করুন এই নম্বরে।